হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য আরেকটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি অবশ্যই আপনাদের সবার ভালো লাগবে। আর আমারও অনেক পছন্দের কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব। এই যে বাসা থেকে বেরিয়ে পড়লাম, হাঁটা শুরু করলাম। আজকে হেঁটেই যাব। আর এই শোপিসের দোকানটা আমার বাসার কাছাকাছি। এই যে আমি কিছু টুকটাক ছোটোখাটো শোপিস কিনবো। আর আগেই বলে নিই, এইগুলো কিন্তু আমার অনেক পছন্দ। আর এই শোপিসের দোকানে আসলে আমার মনে হয় আমি যেন সব কিছুই কিনে নিয়ে বাসায় চলে যাই। কিন্তু তা কি আর হয় বলুন, এত তো একসাথে কেনা সম্ভব না। পরে আমি সমস্ত শোপিসগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। আর এইগুলো কিন্তু কাঠের। আর এই কাঠের জিনিসগুলো যে এত সূক্ষ্মভাবে এত সুন্দর হয়, আসলে দেখলে অনেক বেশি অবাক লাগে। পরে আমি এই যে গোল এই আয়নাটা দেখছিলাম, আয়নাটা কিন্তু বেশ ভালো লাগছিল। আর এখানে কিছু পাটের ব্যাগও আছে। ব্যাগগুলো একটু বড় বড়, আমার অতটা বেশি ভালো লাগেনি, কিন্তু দেখতে বেশ সুন্দর। পরে হঠাৎ করে আমার চোখ চলে গেল এই পাপোশগুলোর দিকে। আর এই পাপোশগুলা কিন্তু পাটের তৈরি। আর এইগুলা ঘরের দরজার পেছনে কিংবা দরজার পাশে ঝুলায় রাখলে কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটাতে লেখাই আছে সুইট হোম। আমি যদি ঘরে সাজিয়ে রাখি তাহলে আমার হোমটা সুইট হয়ে যাবে। এজন্য আমি নিয়েছিলাম একটা সুইট হোম। আর এইগুলোতে সুতা দিয়ে হাতের কাজ করা, কুরুচের কাজ, মানে দেখতে খুবই ভালো লাগে। আমার মনে হচ্ছিল যে আমি প্রত্যেকটা জিনিস একটা একটা করে নিয়েছিলাম। 2-3টা জিনিস দেখে দেখে খুঁজে খুঁজে, মানে যেগুলো আমার বেশি ভালো লেগেছিল সেইগুলো। কিন্তু সবগুলোই তো নিতে মন চাচ্ছিল, কিন্তু কি আর করার। পরে আর এক পাশে তো আরও কিছু সুন্দর সুন্দর জিনিস। এগুলো কিন্তু খেজুরের পাতা দিয়ে বোনা। বাট এত সুন্দর করে বোনা, দেখলে আসলে বোঝাই যাবে না এত নিখুঁত করে এগুলো বোনা। হ্যাঁ, আরও কিছু জিনিস দেখলাম, আমার দেখে খুবই অবাক লাগলো। যে সুপারির পাতা আছে, সুপারির পাতা দিয়ে কিছু প্লেট বাটি তৈরি করে রাখছে, এত সুন্দর লাগতেছিল, সেগুলো খুবই ভালো লাগছিল। আর আমার এখানের আরেকটা জিনিস বেশি ভালো লাগছিল, এখানে কিছু পাখির বাসা আছে। বাবুই পাখির বাসাটা আমার অনেক বেশি পছন্দ। আমি একটা বাবুই পাখির বাসা নিতে চাইছিলাম, নিয়ে ভাবছিলাম যে আমার বারান্দায় রেখে দিব আর ওটাতে পাখি এসে বাসা করবে। হ্যাঁ, অবশ্যই ওটা বারান্দায় রেখে দিলে পাখি এসে কিন্তু বাসা করে। কিন্তু দুঃখের বিষয়, আমার বারান্দাটা অনেক বেশি ছোট, এজন্য আমি বাবুই পাখির বাসাটা নিয়ে আসতে পারিনি। আর যদি আমার বারান্দাটা অনেক বেশি বড় থাকতো তাহলে আমি বাবুই পাখির বাসাটা নিয়ে আসতাম, নিয়ে এসে আমি রেখে দিতাম। ওতে অবশ্যই পাখিতে বাসা করতো। কারণ প্রায় প্রায় পাখি এসে আমার বারান্দায় গাছপালা এসে ওখানে দাঁড়ায়, দেখে যে ওখানে বাসা করতে পারবে কিনা। পরে আমরা ওখান থেকে ঘুরে আমরা চলে গেলাম সোজা একটা নার্সারিতে। আর নার্সারি আমার অনেক বেশি পছন্দ, মানে গাছ থাকে বলে নার্সারিটা আমার বেশি ভালো লাগে। আর এখানে এসেও আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে কোন গাছটা কেনা যায় আর কোন গাছটা কিনবো, কোনটা ভালো হবে, কোনটা আমার বাসায় রাখলে এটা বাঁচবে আর কোনটা মারা যাবে। পরে আমি ওনাদেরকে জিজ্ঞাসা করছিলাম যে আউটডোর প্ল্যান্ট কোনটা আর ইনডোর প্ল্যান্ট কোনটা। আমাকে হচ্ছে ইনডোর প্ল্যান্টটাই দেন। আর এই যে বিভিন্ন ইনডোর প্ল্যান্ট আমাকে দেখাচ্ছিল, এটা অনেক বেশি ভালো লাগে। আর এই গাছটা যে কেমন দেখতে, যে কেমন একটা লাগে। আর এই যে আমি সব গাছগুলোর নাম জানি না, সরি, আমি নামগুলো বলতে পারলাম না আপনাদের সাথে। পরে আমার হাজব্যান্ডকে বললাম, চলো যে বিভিন্ন প্রকারের কলসে টক পানি থাকে, সেই ফুচকা আমি আজকে খাবো। পরে ও আমাকে নিয়ে চলে আসলো ফুচকাওয়ালা মামার দোকানে। এসে আমাদের জন্য ফুচকা অর্ডার দিল। এই যে ফুচকাওয়ালা মামা আমাদের জন্য ফুচকা বানাচ্ছে আর আমরা একটু ভিডিও করে নিলাম। পরে আমাদের এই যে ফুচকা দিল আর আমি এই যে ফুচকা খাচ্ছি। খাওয়ার আগে প্রথমে আমি একটা একটা করে পানি টেস্ট করব যে কোনটা। ফার্স্টে নিয়ে নিলাম জিরা পানি, দেখা যাক জিরা পানিটা কেমন লাগে। ভালোই লাগছে, অনেক মজা। পরে এবার চলে যাব ঝালটক পানিতে, এবার নিব ঝালটক পানি। আসলে কি বলবো আপনাদের সাথে, ঝালটক পানি আমার অনেক বেশি ভালো লাগে। আর আমি ফুচকা আমি খাই এই জন্যই যে টক পানি দেওয়া থাকে বলেই আমি ফুচকা বেশি পছন্দ করি। আর আমি প্রত্যেকটা নিয়ে নিয়ে টেস্ট করে দেখছিলাম যে কোনটা কেমন টেস্ট। আর আসলে এই টক পানিগুলো অনেক বেশি মজার হয়, খুব ভালো লাগে। আর আমি এই টক পানির জন্যই এই ফুচকাটা বেশি পছন্দ করি। আর আমি প্রত্যেকটা থেকে নিয়ে নিয়ে খেয়ে খেয়ে টেস্ট করে দেখছিলাম কোনটা বেশি মজা লাগছে। পরে দেখলাম যে টক মিষ্টি যে পানিটা, ওই পানিটা বেশি মজা। পরে আমি এক প্লেট খেয়ে, এক প্লেটে অনলি 5টা থাকে, খেয়ে আমার মন ভরেনি। পরে আমি বললাম যে আমি আর এক প্লেট খাবো। পরে আমার হাজব্যান্ড আর এক প্লেটের অর্ডার দিল। পরে আমি আরেক প্লেট খেলাম। দেন আচ্ছা, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
বাই বাই, আল্লাহ হাফেজ।